আপনার পুলিশে এখন ধরে নি ভাইয়া তোমার পুলিশ দিয়ে ধইরাম আপনার এখন পুলিশ ধরে না মানা আবার ফাইজলামি করে আবার ফাইজলামি করে না আপনি বলে নারী নির্যাতন করছেন তোর নারী তো সুতান কইছিনি ওই মিয়া কি দেখছে কি দেখছ না আপনি এই ভাষা কথা কোন লিগা হ্যাঁ কি দেখছ তুই চিনেন আপনি আমারে তোর দিগা আমার চিনেন তোর দিগা আমনে হেডার ফুট এই হাডার ফুট হেডার ফুট আপনি একটা কাজ করেন লন আমার লগে লন লন আড়েন বিড়ি কিনা দেবো আর বউ কিনা দেবো কি ধরবেন না কি আমারে তোর ধরাম না কি রে কি আরে কি রে ধরবেন কি আরে ধরে তোমারে আমি আপনার কি লাগি তোমার ধরে করে হ্যাঁ ধরে করে কি রে ধরেন কি আরে ধরে আপনি এত আপনি তো একটা ভালো লোক তুমি ভালো লোক আমি তো একটা ভালো লোক তুই না ভালো লোক বেটা আপনি একটা ভালো লোক হেডার ফুট আবার গাইলা আবার গাইলা লাঠি রাখবো লাড়ি দেখো সুতানের ভিতরে ধরে গেল তো বান্ধে ওরে আর ধরে জেলখানার দেবো জেল খামার দাম সুতানের ভিতরে করে আবার কথা কয় আবার কত ভাই সমস্যাটা কি তুই সমস্যাটা কেন আপনি মাথা খারাপ তুই মাথা খারাপ আপনি মাথা খারাপ তুই মাথা খারাপ ওই মিয়া ওই বে কি হট, হট দূর মিয়া দূর রে বেটা আপনি পাগল হয়ে গেছেন আম্মক পাগল হয়ে গেছেন আপনি তুই পাগল হইছ হট মিয়া হট বেটা আপনার বউ যাইতে কইছে আপনি তোর বউ কইছে যাইতি আমার বউ কই তোর বউ কই না হ্যাঁ আপনি তো আমার মতন কথা ব্যবহার করেন সমস্যাটা কথা কি কইছে না ওই ও বেটা কি আবার কই বেড়া আবার বেটা আমি আপনার দুলা ভাই তোর দুলা ভাই আমি সুতানের আমি আপনার দুলা ভাই তোর ভাই দুলা ভাই হেডা সুতির ফুট সাইরেশন কেন ধরবেন নি কোনো তোর ধরম না কে রে ধরবেন কি আর ধর তোমারে হট, হট ওরে বাবা রে ওরে বাবার সুতায় আপনি হেডার ফুটে আপনি শিবিরের মতন দেখা যায় শিবির মতো দেখা যায় পুলিশে ধরাই দেবেন কিন্তু তোর ধরম তোর বেটা শিওর শালার ফুট আবার দুলা ভাই কোন আবার দুলা ভাই কয় না আমার দুলা ভাই কোন আপনি তোর বাপ নাম সুতানের ফুট কি রাখবেন বাপ নাম কারে তোরে কারে রাখবেন তোর বাপ নাম কারে তোরে কি রে কেবে কি আরে আবার কথা কয় আবার কত কথা না এই মিয়া সুতানের ফুট এই গাইলে বেনে গেলাম মাইরালাম গাইলে বেনে গেলাম শালার ফুট এই আবার মাতে দেখছেন কেমনি তুই দেখ কি না আপনি কি তুই দেখছেন দেখছ বেশি বাইরে গেছেন বলে ঠিক মাইরালাম কারে মেরে নেবেন সুতানের ফুট আপনি ডাকাত তুই দেখাই আপনি ডাকাত শালার ফুট ওই মিয়া আমি আমার গাইলাই হাই ফুট কি না আপনি আমি গাইলাই আপনি ব্যবহারটা খারাপ করতেছেন তুই কি ব্যাপারটা খারাপ করছ না কি তো ব্যাপার খারাপ করছ না আমি ভালো হয়ে কইলাম তুই ভালো হইতে কইছি ভালো হইতে পয়সা লাগে না ভালো হইতে পয়সা লাগে এক সেকেন্ডে ভালো করে গেলাম এক মাইরালাম কারে মেরে নেবেন মাইরালাম তোর এই দাঁড়াকো সুতানের ভিতরে দাঁড়া দেন তো দাঁড়া দেন আর কুট্টা লাগু বন্ধু উঠলাম সুতানের ভিতরে কারে তোর বাহারে কি রে কি আরে সুতাইতেইছে হেডার ভিতরে কি দিয়ে কুটবেন কি দিয়ে কুটবেন তোর কিটা করতাম তোর দিগা আমি কি দিয়া তোর দিগা হেডা সুতির ফুট এই বাইরে গেছেন গেলাম বাইরে গেছ লাই রাখো ধরতাম বেড়া মানে তোর বেড়া কি হাই ফুট কি সুতানের ভিতরে আপনি কারে ভোট দিবেন শেখ হাসিনা তোর না খালেদা? আমি তোরে তোর বাহারে দেম হেডা সুতির ফুট কারে ভোট দিবেন তোর দেম কি আমি আওয়ামী লীগ না বিএনপি তুই বিম বিল কি বাল কামাবি না আমার আপনি শিবির তুই শিবি তাহলে এমনি কথা কন কে কি কইছিস না শিবিরে এমনি কথা কয় একটা সত্যি খুললাম কার কার চোখ খুলবেন তুই কার করবি আপনি তো খুললাম তোর বাহারটি খুললাম আমাদের সুতানের ফুট কার ফুট আমি শালার করে শিলা আমি কার ফুট তুই কার ফুট আমি আমার আব্বার ফুট তোর আব্বার ফুট হ্যাঁ সুতানের ভিতরে মাইরালাম না কার মারবেন শালার ভিতরে এই কারে মারবেন একটা মারান ঠাড়াইলাম সুতানের না ফুট বিড়ি খাইবেন সুর বাচ্চা এক প্লেট বিড়ি দর্শানি বিড়ি পাগল হয়েছেন আপনি শালার ফুট আমি আপনার দুলা ভাই তোর বাহার দুলা ভাই হাঙ্কির ফুট আপনি ভালো পোশাক পরতারেন না ভালো করে তোর মাইরা ফিন্দাম আসলে হ্যাঁ থ্রি কোয়ার্টার ফ্যান পরবেন আর যে গেঞ্জি পরবেন গেঞ্জি নিয়ে ফিন্দাম না হ্যাঁ গেঞ্জি নিয়ে ফিন্দাম আপনি এমনি গুসলঙ্গি সারেন তুই ছাড়বি তুই ছাড়বি গুসলঙ্গি সারেন তুই ছাড়বি কি সারতাম আমি তুই ছাড়বি না কি কি ছাড়বি তুই না